তাদের কথাগুলো এরকমই ছিল যে অর্থনৈতিক সমৃদ্ধি পারে সামাজিক সমৃদ্ধি নয়, অর্থনৈতিক সমৃদ্ধি পারে একমাত্র বাংলাদেশের সত্যিকার বাংলাদেশ গঠন করতে। সামাজিক সমৃদ্ধি যদি না থাকে মহিলা সভাপতি, তাহলে এই দেশের কাজ করবে কিভাবে? মহিলা সভাপতি আজকে যদি আমাদের সমৃদ্ধি নিয়ে সকলে মিলে একসঙ্গে কাজ করি, সকলে একতাবদ্ধভাবে হয়ে কাজ করি, তাহলে একমাত্র সম্ভব হচ্ছে আমাদের সত্যিকার বাংলাদেশ গড়ে তোলার জন্য। যেমন মহিলা সভাপতি আজকের এই অনুষ্ঠানে সকলেই যদি একসাথে একতাবদ্ধভাবে হয়ে না হয়ে আমরা এখানে আসতাম, কেউ যদি নিচে থাকতাম, কেউ যদি বারান্দায় থাকতাম, তাহলে কিন্তু এই অনুষ্ঠানটা সুসম্পন্ন হতো না। মহিলা সভাপতি সকলে একসাথে সম্প্রীতিমূলক সকলে একতাবদ্ধ হয়ে আমরা এখানে আসি বলে আজকে সম্প্রীতি না থাকলে উর্বর জমিতে হাত দিতে পারে মহিলা সভাপতি। তারা উর্বর জমিতে কাজ করছে। একজন চাষা যদি কাজ করে, তাহলে তার 2 বিঘা জমিতে কাজ করে নিচে একা পুরো জমিটা শেষ করা সম্ভব না মহিলা সভাপতি। এর জন্য প্রয়োজন তার কিছু সহকর্মী, যা মাত্র সামাজিক সম্প্রীতির মাধ্যমে তারা যদি সকলে একতাবদ্ধভাবে হয়ে কাজ করে, তাহলেই কেবলমাত্র সামাজিক সমৃদ্ধি অর্থনৈতিক সমৃদ্ধি করা সম্ভব। মহিলা সভাপতি লক্ষ্য করুন, সামাজিক সম্প্রীতির কারণে অনেক দেশে নানা ধরনের দাঙ্গা হাঙ্গামা ঘটে গিয়েছে। যেমন আমরা যদি কাশ্মীর দিকে দেখি, যেখানে অর্থনৈতিক সমৃদ্ধির কোনো কারণেই না, সামাজিক সম্প্রীতির অভাবেই তারা একমাত্র এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, যেখানে ইমরান খান সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেন, অর্থনৈতিক সমৃদ্ধি অর্থনৈতিক বিকাশের একটি দিক। তাই এই বক্তব্যকে প্রমাণ করে যে অর্থনৈতিক সমৃদ্ধি অর্থনৈতিক বিকাশের দিক হলেও সত্যিকারের বাংলাদেশ গঠন করার জন্য সামাজিক সমৃদ্ধির চেয়ে অর্থনৈতিক সমৃদ্ধি জরুরি নয়, শুধুমাত্র সামাজিক সমৃদ্ধি জরুরি নয়। সভাপতি আজকে এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সভাপতি। ধন্যবাদ রাফি হাসান জিনা। আমি এ পর্যায়ে অনুরোধ করছি